हेलो स्टूडेंट, वेलकम बैक माय यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री, आज के तुम्हारे घर्षण कि अंक बाकी आई अंकगल करब। तर मैं हे तुम्हारे थियोरि जतटुक पढ़े से थियोरि कि अंक बाकी आज तुम्हारे देखो छाय प्रब्लेम सेट वन एक थे पाँच नम्बर अंक कर तो सेखान छ नम्बर थे स्टार्ट करब। तो छ नम्बर अंकटा कि आज देखे ना, एक व्यक्ति 2 केजी भरे एक ब्लक के खड़ा देवाले ऊपर अनुभूमिक दिखे चेपे को मते धरे रखलें। देवाल और ब्लकर मध्य घर्षण गुणांक हो 0.25 और ब्लक और हाथ मध्य घर्षण गुणांक 0.15 होले परिमाण बल प्रयोग करें। कोश्चन खूब सहज ही आए कन्सेप्ट चले एक आगे तुम्हारे छवि बुझिए दी जो छवि तुम आगे आइडिया क्लियर करो तरह अंक देखने खूब सहजे करते हमारे देवाल आज देवाले एक ब्लक के हाथ दिए चेपे धरा आखने एक ब्लक आ से एक बल प्रयुक्त करा एट हाथ द्वारा प्रयुक्त बल। ओके, से एफ बल प्रयोग से बलटा एखे प्रयोग होने प्रयोग होते हैं जो हाथ आए थे एखे एक घर्षण बल क्या कर घर्षण बल ऊपर दिए क्या कर नीचे दिए क्या कर एक कन्सेप्ट थे। एबारे देखें को मते धरे रखलें तर मैंने कि जो हाथ दिए ना धरे रखतें वस्तुरे कि हतो नीचे दिखे पड़े जो तेज़ जो वस्तु नीचे दिखे पड़े जाए तो घर्षण बल कौन दिए क्या कर ऊपर दिखे तेल ये हाथ ये हाथ और हे कि ब्लकर मध्य जो घर्षण बल है से ऊपर दिए क्या कर एफ और एखे एफ वन धरल और एखे ब्लक और देवाल ब्लक और देवाले मध्य जो घर्षण बल क्या से ऊपर दिखे से एफ टू धरल तेल एखे घर्षण गुणांक दीचे एखे घर्षण गुणांक दीचे और प्रयुक्त बल तर दो क्षेत्र सेम तेल एखे जी बल प्रयुक्त करी बलटाई तो एखे प्रयुक्त होने क्यों बोलते छय प्रब्लेम तेल प्रदत्त लिखे फिली प्रदत्त प्रदत्त हाथ एवं ब्लकर मध्य घर्षण गुणांक हाथ एवं ब्लकर मध्य घर्षण गुणांक से म्यू वन धरची कत बोले हाथ और ब्लकर मध्य 0.25 0.25 और कि जे ब्लक ब्लक एवं देवालेर देवालेर मध्य घर्षण गुणांक से कथा से म्यू टू धरती म्यू टू इक्वल टू कत 0.15 बोले 0.15। ओके, तेल मोट घर्षण बल कत होते हैं एफ वन एफ टू हो घर्षण बल एखे तेल एफ वन इक्वल टू बोलते कि म्यू वन एफ और एफ टू इक्वल टू कि म्यू टू एफ कारण एक ही लम्ब बल प्रयुक्त हो लम्ब बल प्रयुक्त हो एक ही बल बलटार जो देवाले से आज हाथ संगे से आज एखे हाथ आज। ओके, एखे हाथ दिए धरे रखा होने एखे घर्षण है एखे घर्षण है तेल ये दोटो बल ही ऊपर दिए क्या कर और नीचे दिखे ओजन क्या कर एम जी। ओके, तेल एखे बोलते अतएफ ऊर्ध्वमुखी मोट घर्षण बल से स्मल एफ बोले से एफ वन प्लस एफ टू तेल क्या म्यू वन एफ प्लस म्यू टू एफ तब एखे जो कमन नहीं एफ तेल क्यों थको देखो म्यू वन प्लस म्यू टू तुम जो करते हैं एफ इंटू म्यू वन कत आज 0.25 0.25 प्लस 0.15 तेल ये जो करते कत होते तेल एफ इंटू 5 5 10 0 हाथ के 1 2 1 3 4 0.4। ओके, ये एत निउटन तेल टोटाल जो ऊर्ध्वमुखी बल्ट आज से पे गलम एत निउटन एवं बल्ट देखो ना वस्तु कि स्थिर अवस्था आज तम निम्नमुखी जी ओजन का क्या करते से ओजन का क्यों मैंने नेगलेक्ट कर मैंने एकदम इक्ुअल और अपोजिट क्या करो घर्षण मोट ऊर्ध्वमुखी घर्षण बल्ज निम्नमुखी जो ओजन आज से पूरा बैलेंस कर दीचे तेल निश्चय एफ वन प्लस एफ टू मोट ऊर्ध्वमुखी घर्षण बल और ब्लकर ओजन संगे समान है तेल एखे बोलते अतएव मोट ऊर्ध्वमुखी घर्षण बल ब्लकटर एखे हमारे ये टुके रखिए कत इसने एफ इक्वल टू इस एफ इंटू 0.4 निउटन। ओके, ये लिखे रखी तेल बोलो कि मोट ऊर्ध्वमुखी घर्षण बल ब्लकटर ओजन के ब्लकटर
ওজনকে প্রতিমিত করে। তাহলে বলতে পারি অর্থাৎ সেটা কি বলতে পারি যে এফ ইকুয়াল টু এম জি, তার মানে এফ এর মান কত পেয়েছি আমরা, এফ ইন্টু 0.4 ইকুয়াল টু এম, এখানে এমটা কত বলছে 2 কেজি, ওকে ভরটা বলছে 2 কেজি, তাহলে এখানে এমটা 2 কেজি বলে দিয়েছে। তাহলে বলতে হয় 2 ইন্টু জিটা হচ্ছে 9.8, তাহলে বা এফ ইকুয়াল টু 2 ইন্টু 9.8 বাই 0.4। তাহলে এটাকে ক্যালকুলেট করো কত হয় দেখে নাও। তাহলে এখানে আমরা ক্যালকুলেট করছি, কী পেলাম যে এফ ইকুয়াল টু 2 ইন্টু 9.8 ডিভাইডেড বাই 0.4। তাহলে পয়েন্ট পয়েন্ট তুলে দাও, 2 দুগুণে 4, ওকে এটা পেলাম। এবার 2 দিকে 8, এটাকে 4 দুগুণে 8, ওকে 9 দুগুণে 18, তাহলে এফ ইকুয়াল টু 49 নিউটন। তাহলে হাত দ্বারা যে বল প্রযুক্ত হয়েছে সেই বলটা কত হয়, 49 নিউটন বল প্রযুক্ত হয়েছে। তাহলে মেনলি প্রথমে কি ছবিটা আঁকবে পাশে, ছবিটা আঁকার পর যেহেতু বলে যে কোশ্চেনে কেমন বস্তুটা যাই করে স্থির রাখা হয়েছে, তার মানে যদি হাত দ্বারা এই বলটা প্রযুক্ত না হতো বস্তুটার নিচে থেকে পড়ে যেত, তাহলে নিশ্চয়ই ঘর্ষণ বলটা উপর দিকে হবে। তাহলে একই বল দুটোতে কাজ করবে, তাহলে এটা এফ ওয়ান, এটা এফ টু। এফ ওয়ান এফ টু আলাদা ঘর্ষণ হয়েছে কেন, শুধু তাদের ঘর্ষণ গুণাঙ্ক আলাদা হওয়ার জন্য, কিন্তু প্রযুক্ত বল সেম। তাহলে এফ ওয়ান ইকুয়াল টু মিউ ওয়ান এফ, মিউ টু এফ, তো দুটোকে যোগ্য, তাহলে ঊর্ধ্বমুখী টোটাল বল পেয়ে গেলাম, নিম্নমুখী ওজন পেয়ে গেলাম, দুটোকে ইকুয়াল করে দেবো, ওখান থেকে এম এর মান 2 কেজি বলে দিয়ে সেখান থেকে পেয়ে যাবো। ওকে তাহলে এতটাই সহজ ছিল, তো আশা করি তোমার এটা বুঝতে পেরেছো। নেক্সট 7 নম্বর প্রবলেমটা কী আছে দেখে নাও। একটি শিকলের দৈর্ঘ্য 1 মিটার, শিকলটি একটি অনুভূমিক টেবিলে রাখা আছে, শিকল ও টেবিলের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক 0.25 হলে শিকলে সর্বাধিক কত দৈর্ঘ্যকে টেবিলের বাইরে ঝুলিয়ে রাখা যেতে পারে। ওকে দেখানো কোশ্চেনটা দেখানো, আগে ছবিটা একটা এঁকে নিই। তাহলে এই হচ্ছে আমার টেবিল, এরকম একটা শিকল আছে, ওকে শিকল আছে, এরকম শিকলটাকে ঝুলছে, এর কিছুটা অংশ নিচের দিকে ঝুলছে, তা সর্বাধিক কতটা অংশ নিচে ঝুলাতে পারি সেইটা কোশ্চেন চেয়েছে। তাহলে এখানে করতে পারি দেখানো, এখানে আমি লিখি সাথে দিকে প্রবলেমটা, ধরি শিকলের এক্স দৈর্ঘ্য টেবিলের বাইরে ঝুলছে, ওকে ঝুলছে, ওকে তাহলে এই যতটুকু ঝুলছে সেটা হচ্ছে আমার এক্স। আর এখানটা করলাম কি যে চেনের বা শিকলের মোট দৈর্ঘ্য হচ্ছে কি এল, এবং ভর হচ্ছে আমার এম, আর যতটুকু অংশ ঝুলছে তার ভর হচ্ছে এম ওয়ান। তাহলে এখানে বলতে পারি কি, তাহলে অতএব প্রদত্ত কী দিয়ে আছে, প্রদত্ত দেখানো বলছে, এখানে বলেছে কি যে শিকলের দৈর্ঘ্যটা বলেছে এল ইকুয়াল টু 1 মিটার, আর ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে কি আমার কত বলছে, 0.25, মানে এই যে শিকলটা যেহেতু ঝুলছে এখানে তো ঘর্ষণ একটা বল কাজ করবে, সেই ঘর্ষণ গুণাঙ্কটা সেটা বলে দিয়েছে কত, 0.25। তাহলে ওই ওজন যদি টোটালটা ভর যদি এম হয় তাহলে সেখান থেকে আমরা এর ভর নির্ণয় করব, আর এর আলাদা করে ভর নির্ণয় করব। তাহলে এটা ব্যাপারটা প্রথম দেখে না কী করবো আমরা, তাহলে প্রথম আমরা যে শিকলের রৈখিক ঘনত্ব, শিকলের রৈখিক ঘনত্ব ব্যাপারটা আমরা কী বুঝি, যে ঘনত্ব যদি রো বলি ভর বাই আয়তন যদি 3D হয়, ওকে আর যদি একটা রড থাকে, রডের ক্ষেত্রে যদি দৈর্ঘ্য এল হয় আর ভর এম হয়, তাহলে এর ঘনত্বকে বলো কি রৈখিক ঘনত্ব, তাহলে সেটাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি, ল্যামডা ইকুয়াল টু এম বাই এল। তাহলে এক্ষেত্রে বলতে হয় তাহলে শিকলটা যে একটা রডের মতনই, তাহলে বলতে হয় শিকলের রৈখিক ঘনত্ব ল্যামডা ইকুয়াল টু এম বাই এল, তাহলে হচ্ছে রৈখিক ঘনত্ব টোটাল। তাহলে ঘনত্বর সঙ্গে যদি আমি দেখে না দৈর্ঘ্য গুণ করে দিই তাহলে আমার তার ভর পেয়ে যাবো, তাই না। তাহলে এখান থেকে বলতে পারি কি, তাহলে এটা টোটাল রৈখিক ঘনত্ব, আর ঘনত্ব সব জায়গায় সমান থাকে, তা সেখান থেকে বলে অতএব শিকলের যে অংশটি টেবিলের বাইরে ঝুলছে তার ভর তাহলে এম ওয়ান ধরলাম, এ দেখো না। তাহলে রৈখিক ঘনত্ব থেকে আমরা ভর কীভাবে নির্ণয় করবো, যদি কোনো পদার্থে রৈখিক ঘনত্ব বলে দেয় সেখান থেকে যদি ভর বের করতে পারে তাহলে কীভাবে বের করবো, তাহলে এখানে ল্যামডা তো আমরা রৈখিক, ল্যামডার সঙ্গে এম গুণ করে দিলাম,
এর সঙ্গে দৈর্ঘ্য গুণ করতে হবে, তাহলে ল্যামডা ইন্টু দৈর্ঘ্য, তাহলে গুণ করলে কী হবে দেখলাম, এম বাই এল ইন্টু এল, তাহলে এল এল কাটবে ইকুয়াল টু এম। তার মানে রৈখিক ঘনত্ব সঙ্গে যদি দৈর্ঘ্য গুণ করে দিই তাহলে আমার ভর পেয়ে যাব। তাহলে আমি চাইছি যে যতটুকু অংশ ঝুলছে তার ভর নির্ণয় করব, তাহলে নিশ্চয়ই তার দৈর্ঘ্য দিয়ে গুণ করব, তার রৈখিক ঘনত্ব ইন্টু ততটুকু দৈর্ঘ্য, তার মানে ল্যামডা ইন্টু এক্স, তাহলে ল্যামডা ছিল কি আমার এম বাই এল ইন্টু এক্স। তাহলে নর্মাল হচ্ছে যতটুকু ঝুলছে তার ভর কত হবে, এম ওয়ান ইকুয়াল টু এম এক্স বাই এল, আর বাদ বাকিটার ভর ধরলাম এম টু, যতটুকু অংশ টেবিলের মধ্যে আছে। এবার তাহলে আমরা এটা কার ভর পেলাম, টেবিল থেকে যতটুকু চেনের অংশ বা সিকলের অংশ ঝুলছে সিকল তার ভর পেলাম। এবার টেবিলের উপরে যতটুকু ভর আছে সিকলের তার ভর কত হবে তাহলে বের করবো, সেটাকে এম টু ধরেছি। তাহলে আমরা লিখতে পারি কি যে টেবিলের উপরে সিকলের, টেবিলের উপর, টেবিলের উপর সিকলের, সিকলের যতটুকু যতটুকু অংশ আছে তার ভর সেটা হচ্ছে এম টু। তাহলে এম টু ইকুয়াল টু কী হবে, সিকলের মোট ভর থেকে আমার যতটুকু ঝুলছে তার ভর বাদ দিলে, মানে সিকল যদি মোট ভর যা আছে সেখান থেকে এইটুকু ভর যদি বাদ দিই তাহলে যতটুকু টেবিল আছে তার ভর বের করতে পারবো। তাহলে সেখানে মোট ভর কত, এম, সেখান থেকে যতটুকু ঝুলছে সেটা হচ্ছে এম ওয়ান। তার মানে বলতে পারি এম মাইনাস এম ওয়ানটা কত হয়েছি এম এক্স বাই এল, তাহলে এখান থেকে এম যদি কমন নিয়ে নিই ওয়ান মাইনাস এক্স বাই এল, তাহলে এতটুকু ভর ভর কী আছে টেবিলের উপরে আছে সিকলের। তাহলে এই টেবিলের উপর যতটুকু ভর আছে তার দ্বারা টেবিলের উপর যে ঘর্ষণ বল কাজ করে সেই ঘর্ষণ বলটা কত হবে, তাহলে কী হবে সিকলের, সিকলের উপর টেবিল দ্বারা, টেবিল দ্বারা ঘর্ষণ বল সেটা কী হবে, তা আমি এফ ধরলাম। এবার দেখে নাও এর ভরটা কি এত, যে যতটুকু চেনের বা সিকলের অংশটা উপর দিকে আছে তার ভরটা হচ্ছে এম টু, তাহলে এম ভরটা নিজেতে কাজ করবে এম টু জি, তাহলে প্রতিক্রিয়া বলটা উপর দিকে, তাহলে ঘর্ষণ বল যদি এই দিকে ক্রিয়া করে তাহলে এফ ইকুয়াল টু কী আমরা যদি মিউ, মিউ এন, এটা যদি এন বলি মিউ এন, তো মিউ এন তার মানে এখানতে বলতে পারি কি এটা হচ্ছে মিউ এন, তার মানে বলতে মিউ এম টু জি। ওকে, তাহলে এফ ইকুয়াল টু পেলাম কি মিউ এম টু জি, এই পরিমাণ ঘর্ষণ বল কাজ করবে। এবার দেখে নাও যেহেতু চেনটা এদিকে ঝুলছে চেনটার গতিশীল হওয়ার সম্ভাবনা কোন দিকে, এদিকে, আর দেখানো তাহলে ঘর্ষণ বল কোন দিকে কাজ করবে, যেদিকে চেন ঝুলে আছে তার বিপরীত দিকে, মানে এই দিকে ঘর্ষণ বলটা কাজ করবে। যদি চেনটা স্থির অবস্থায় থাকে বা সিকলটা স্থির অবস্থায় থাকে, যদি গতিশীল না হয় তাহলে এই ঘর্ষণ বল, যেই ঘর্ষণ বলটা বিপরীত দিকে কাজ করছে আর যতটুকু ভর ঝুলছে নিচের দিকে সেই ওজনটা, তাহলে এইটা হচ্ছে এম ওয়ান জি আর এদিকে কাজ করছে ঘর্ষণ বল এফ, তাহলে এই দুটো পরস্পর ব্যালেন্স হয়ে যাবে, ইকুয়াল হয়ে যাবে যদি আমার সিকলটা স্থির অবস্থায় থাকে। তাহলে এখানে পয়েন্ট বলতে পারি যে যদি সিকলটা স্থির থাকে, তাহলে এখানে বলতে পারি কি যদি সিকলটি স্থির থাকে তাহলে, তাহলে এফ ইকুয়াল টু কী হবে, এফ ইকুয়াল টু আমার এম ওয়ান জি হবে। এবার এফ এর মানটা বসিয়ে দিই, তাহলে বা এফ ইকুয়াল টু কী মিউ এম টু জি ইকুয়াল টু এম ওয়ান জি। এবারে এম টু জি এর মানটা বসিয়ে দিই, এম টু জি আমরা পেয়েছি ওখানটায়, সেটা কী পেলাম এম টু জিটা, এম টু জি পেয়েছি, তাহলে বা মিউ ইন টু এম টু হচ্ছে কি এম ওয়ান মাইনাস এক্স বাই এল ইন টু, এখানে কী দেখে নাও ইন টু ইকুয়াল টু জি ইকুয়াল টু এম ওয়ান হচ্ছে কি এম এক্স বাই এল ইন টু জি। তাহলে এই জি কাটবে, এই এম কাটবে, তাহলে এখানে যদি নর্মালাইজ করো তাহলে কত পাচ্ছি দেখে নাও, তাহলে বা মিউ মাইনাস মিউ এক্স বাই এল, ওকে, ইকুয়াল টু এখানে কী পাচ্ছে এক্স বাই এল। তাহলে একটা কাজ করি এটাকে ওদিকে নিয়ে চলে যায়, তাহলে বা মিউ ইকুয়াল টু এক্স বাই এল প্লাস মিউ এক্স বাই এল, তাহলে এখান থেকে এক্স কমন নিয়ে নাও, তাহলে বা মিউ ইকুয়াল টু এক্স যদি কমন নিয়ে নিই তাহলে এক্স এল কমন নিয়েছি আমি, এক্স এল কমন নিলে ওয়ান প্লাস মিউ, তাহলে এখান থেকে বলতে হয় তাহলে বা এল, এখান থেকে বলতে হয় কি এল ইন টু মিউ বাই ওয়ান প্লাস মিউ, তাহলে এই এলটা উপর দিলাম মিউ এল বাই ওয়ান প্লাস মিউ ইকুয়াল টু এক্স, তাহলে এখান থেকে এক্স পেয়ে যাচ্ছে, তাহলে বা এক্স ইকুয়াল টু, তাহলে এল এর মান কত জানি আমরা বলে দিই, দেখে নাও এলটা বলেছে ওয়ান,
এলটা এক মিটার, ওকে। আর মিউটা কত বলেছে দেখে নাও, তাহলে মিউটা এখানে বলেছিল 0.25, তাহলে মানটা বসিয়ে দিয়ে আমরা কত হয় দেখে নাও, তাহলে এক্স ইকুয়াল টু এল হচ্ছে 1 × 0.25 ডিভাইডেড বাই, ওকে, 1 + 0.25। তাহলে এখানে ক্যালকুলেট করো, 0.25 আসবে, নিচে আসবে কত দেখে নাও, 1.25। তাহলে পয়েন্ট পয়েন্ট তুলে দাও, 25 দিয়ে ভাগ করো, কত হচ্ছে 5 পজিশন 125, ওকে, 5 পজিশন 125, তার মানে এক্স ইকুয়াল টু 1/5। তাহলে 1/5 মানে কত হচ্ছে দেখে নাও, তাহলে উপর নিচে 10 দিয়ে করলে কত, 0.2 মিটার, তার মানে এক্স ইকুয়াল টু 20 সেন্টিমিটার। তাহলে কতটুকু দৈর্ঘ্য নিচের দিকে থাকবে, সেটা হচ্ছে 20 সেন্টিমিটার। টোটাল এক মিটারের দৈর্ঘ্য যে শিকল আছে তার 20 সেন্টিমিটার শিকল নিজে থেকে ঝুলবে। তাহলে এই ঝুলে এই আতটুকু অংশ ঝুললে তাহলে শিকলে স্থির অবস্থায় থাকবে, ওকে। তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তো নেক্সট 8 নম্বর অঙ্কটা কী আছে দেখে নাও, 60 গ্রাম ভরের একটি বস্তুকে 30 ডিগ্রি নততল পৃষ্ঠে একটু নততলে রাখা আছে, নতল বরাবর নিচের দিকে লব্ধি বল 0.1764 নিউটন হলে ঘর্ষণ গুণাঙ্ক কত। তাহলে এই অঙ্কটা আগে ছবি রাখতে হবে, কনসেপ্টটা বুঝবো, তারপরে অঙ্কটা সমাধান করবো। তাহলে এখানে কী বলে দেখে নাও, একটা নততল আছে, ওকে, কত ডিগ্রি কোণ বলছে এটা, 30 ডিগ্রি কোণে, থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি কোণে। তাহলে এখানে একটা বস্তুকে রেখা হয়েছে, তার ওজনটা এই বরাবর নিচের দিকে ক্রিয়া করবে, সেটা হচ্ছে ডাব্লু, আর এর ওজন ভরটা তাহলে এদিকে দুটো উপাংশে ভেঙে যাবে, একটা এই উপাংশ আর একটা এই উপাংশ। তাহলে এটা যদি থিটা হয়ে যায় তাহলে এটা কী হবে, এটা হচ্ছে ডাব্লু কস থিটা, বা ডাব্লু ইকুয়াল টু এমজি বলি, তাহলে এটা কি এমজি কস থিটা হবে, আর এই বরাবর কী হবে, এমজি সাইন থিটা, আর এই বরাবর কী আছে, লম্ব বল, এটা হচ্ছে এন। তাহলে আর যেহেতু বস্তুটা নিচের দিকে গতিশীল বলছে, তাহলে ঘর্ষণ বলটা কি, তার বিপরীত দিকে কাজ করবে, এটা হচ্ছে এফ। এবার তাহলে যেই বলের জন্য বস্তুটা নিচের দিকে নেমে যাবে সেটা কি হচ্ছে, এমজি সাইন থিটা, আর ঘর্ষণ বলটা ঠিক এর বিপরীত দিকে। এইটা হচ্ছে মেন ছবি, এইটার উপরে তোমার থিওরি লাস্ট বলেছিলাম। তাহলে বিবার কোনো নতদলের উপরে যখন কোনো একটা বস্তু রাখা হবে তার ওজনটা নিচের দিকে সোজাসুজি কাজ করবে, তাহলে এর সাপেক্ষে নতদলের সাপেক্ষে এটা একটা অ্যাঙ্গেল আছে, তাহলে অ্যাঙ্গেলে থাকার জন্য এটা দুটো উপাংশ হয়ে যাবে, এটা হচ্ছে এমজি কস থিটা, এটা হচ্ছে এমজি সাইন থিটা। তাহলে এমজি সাইন থিটার জন্য নিচের দিকে আসবে আর ঘর্ষণ বলটা বিপরীত দিকে কাজ করবে। তাহলে এখানটায় ছবি অনুযায়ী বলতে পারি যে এটা কাজ আটে থাকে, ওকে। তাহলে কী কী গিভেন দিয়েছে আগে প্রদত্ত লিখে পারি, প্রদত্ত ভর এম ইকুয়াল টু হচ্ছে 60 গ্রাম, ওকে, 60 গ্রাম ভর আছে। আর কী বলেছে এখানে, লব্ধি বল, লব্ধি বলটা বলছে সেটাকে এফ ডাস হচ্ছে, লব্ধি বল বলছে 0.17, ওকে, 0.17 নিউটন, ওকে। আর কি অ্যাঙ্গেলটা থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি বলে দিয়েছে, এইগুলো সব এখানে গিভেন আছে। তার ছবি থেকে আমরা কী বলতে পারি, বললে চিত্রানুযায়ী, চিত্রানুযায়ী সেটা কি, যে এন ইকুয়াল টু এমজি কস থিটা, দেখে নাও এই এনটা এই সঙ্গে সমান হবে এমজি কস থিটা। আর কি আবার এফ ইকুয়াল টু বলতে পারি কি, মিউ এন, যেখানে বা মিউ ইকুয়াল টু ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ গুণাঙ্ক, ওকে, এইটা আমরা নির্ণয় করবো এখানে। তাহলে এখানে বলতে তাহলে বা এফ ইকুয়াল টু মিউ এনটা পেয়েছিলাম কি, এমজি কস থিটা। দেখে না এখানে কিন্তু এমজি সাইন থিটা আর এফটা কিন্তু ইকুয়াল হবে না, কারণ বলে যে বস্তুটা কি নিচের দিকে নজর বা নিচের দিকে গতিশীল আছে বা নিচের দিকে লব্ধি বল বলে দিয়েছে, তার মানে এমজি সাইন থিটা বলটা বেশি হবে আর এই বলটা কম হবে। তাহলে লব্ধি বল কী হবে, এমজি সাইন থিটা থেকে এফ বলটা মাইনাস করতে হবে। কনসেপ্টটা ভালো করে বুঝে নাও, ছবিটা এরকম দেওয়া আছে, বস্তুটা নিচের দিকে গতিশীল আছে, তাহলে নিচের দিকে একটা বল বাড়তি পড়ে যাবে লব্ধি বলটা, তার মানে এনটার সঙ্গে এমজি কস থিটা সমান হয়ে যাবে। যখন বস্তুটা স্থির থাকবে তখনই এমজি সাইন থিটা ইকুয়াল টু এফ হবে, যদি বস্তুটা স্থির বলে দিত, কিন্তু এখানে নিচের দিকে লব্ধি বল বলে দিয়েছে, তাহলে লব্ধি বল মানে হচ্ছে নিচের দিকে নিম্নমুখী বল থেকে ঊর্ধ্বমুখী বলটা বাদ দেবো, তার মানে এমজি সাইন থিটা থেকে এফ বাদ দিলে যেই বল থাকবে সেটা হবে কি, নিম্নমুখী বল, তা সেই বলটা এখানে বলে দিয়েছে। তাহলে এখানে বলতে পারি যে আবার লব্ধি বল বল সেটা কি, এফ ড্যাশ ইকুয়াল টু কি বলছে, এমজি সাইন থিটা মাইনাস এফ, ওকে, কারণ এমজি সাইন থিটা এফ বাদ দেবো। এবারে এফ এর মান আমার বলে দিই, এফ ড্যাশের মান বলে দিয়েছে এখানে, তাহলে মানটা বসিয়ে দিই। তাহলে এখানে বলতে পারি কি এফ ড্যাশ কত, বলেছে 0.1764 ইকুয়াল টু এমজি সাইন থিটা মাইনাস এফ, এরটা কি আছে, মিউ এমজি
कस थीटा ओके तेल एखान एम कमन नहीं तेल जो एम कमन नहीं एम जि कमन नहीं एम जि कमन नहीं थक सैन थीटा माइनस म्यू म्यू कस थीटा इक्वल टू 0.1764 तेल बा सैन थीटा माइनस म्यू कस थीटा इक्वल टू 0.1764 डिवाइड बाय एम जि एम जिटा भाग हो गल तेल एखे जो सैन थीटा ओदि के सर म्यू कस थीटा ओदि के सर ये एदि के लिए आसि देख कि पा देखना तेल ये समीकरण एखान लिखी तेल क्य पासी एखे सैन थीटा माइनस म्यू कस थीटा इक्वल टू 0.1764 डिवाइड बाय एम जि बोलते कि साइन थीटा माइनस 0.1764 बाय एम जि इक्वल टू म्यू कस थीटा तेल बा म्यू इक्वल टू बोलते कि साइन थीटा माइनस 0.1764 बाय एम जि डिवाइड बाय कस थीटा एखे थीटार मान एम एर मान जी एर मान बसिए दी तेल क्यों पासी देखना तेल बा म्यू इक्वल टू साइन 30 डिग्री माइनस 0.1764 डिवाइड बाय एम टा कि 60 ग्राम इन टू तेल एट 60 ग्राम जो है एखे देखे ना जो 60 ग्राम दे दें ग्रामे सारे कन्वर्ट कर दी कारण लब्धि बल्ट न्यूटने वो दिए तेल एखे बोलते 60 ग्राम मैं 60 × 10⁻³ माइनस 3 kg तेल एखे 60 × 10⁻³ माइनस 3 × g हो कि 9.8 ये गलो डिवाइड बाय कॉस 30 डिग्री कॉस 30 डिग्री ओके तेल ये तुम्हारा कैलकुलेट कर देखो ना कि आखानटे तेल एखे पेलम कि साइन 30 डिग्री माइनस 0.1764 डिवाइड बाय 60 × 10⁻³ माइनस 3 × 9.8 डिवाइड बाय कॉस 30 तेल ये सब ही मान जानी एगो तुम्हारा कैलकुलेट कर देख कैलकुलेट कर पा कि एखान जो म्यू इक्वल टू 0.23 आल्टिमेट जेटा पा जो म्यू इक्वल टू 0.23 यहाँ हे अन्सार ओके तेल जतटुकु अंक कर लतटुकु थियोरि पड़े ततटुकु टोटाल अंक तुम्हारा करिए दीची एरपर अंकगलो नेक्स्ट थियोरि पढ़ा करार पर तरह आबार अंक करब तो आजकल भिडियो एतटुकू भिडियो केम लगल से अवश्य कमेंटे बोलो अंकगल बुझते पर कि कन्सेप्ट क्लियर होना से अवश्य बोलो जदि को डाउट थे तक कमेंट करो और जो अंकगल भलो लेगे थे अवश्य भिडियोते लाइक देवे तो देखा नेक्स्ट भिडियो हैव ए नाइस डे।